Pranaram, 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 Pranaram. Ki jeno lukano nametai mishto yato tobonam. Vivekananda Suraye Satcheti Sukha Swarupaya Swamine Tapaharine. Tomar Mohono Sporshe Jagot Jagia Keoi Pakhira Tulichetan Hulodolo Tulekhare Shishiri Kochito Shototara Rukur Shushagoto Janae Tomai Tara Duliya Duliya. সরোবর প্রেম ভরে মেলিয়াছে আঁখি শতদল তোমারে বরিয়ানিতে তার সারা গভীরতা দিয়া এসো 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 তুমি আলোকের ওগো অধিরাজ তোমারই লাগিয়া আজ অন্তরের স্বাগত আহ্বান ওগো সূর্য আজ তুমি মুক্তি ছড়াইছ দিকে দিকে স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতামালার 125 বর্ষ পূর্তি উৎসবের সমাপ্তি পর্বের উদযাপন অংশ হিসেবে আজ এই নজরুল মঞ্চে আমরা উপস্থিত হয়েছি এই মহৎ এক যুব সম্মেলনে আজকের এই যুব সম্মেলনে সভাপতির আসন গ্রহণ করেছেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির সদস্য অছি পরিষদের সদস্য প্রবীণ সন্ন্যাসী পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজী মহারাজ প্রধান অতিথি হিসেবে আসবেন ডক্টর পার্থ চ্যাটার্জি মাননীয় শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার অতিথিদের আসনে রয়েছেন সম্মানীয় অতিথি রূপে মিলেনিয়াম পোস্ট পত্রিকার সম্পাদক শ্রী তরুণ গোস্বামী পরিবার নামক বিখ্যাত একটি ছাত্র তরুণ সমাজ সেবামূলক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শ্রী বিনায়ক লোহানি এখন এসে পৌঁছননি একটু পরেই আসবেন আশুতোষ কলেজের ভূতপূর্ব অধ্যাপিকা শ্রীমতী রায় কমল দাশগুপ্ত এছাড়াও আছেন রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ সাধারণ সম্পাদক পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহ জন্যে বেলুর মঠের যে কমিটি তৈরি হয়েছিল তাঁর প্রধান আমাদের আজকের এই যুব সম্মেলনে এই পর্বের অনুষ্ঠান শুরু হবে বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বৈদিক মন্ত্রোচ্চারণ করবে রামকৃষ্ণ মঠের বিবেকানন্দ বেদ বিদ্যালয়ের ছাত্রবৃন্দ ভগবত্যাই মা
Pranarath Saraswate Ravi Shukra Brihaspate Panchayetan Sanswaran Nityam Vedavanim Pravartaye Atharik Vediyam Sangyana Suktam Asya Suktasya Samvanana Harishihi Anushtubhadini Chandamsi Parabrahma Paramatma Devata Brahma Yajna Jape Viniyoga Hari Om Samsavidyo Vashe Vrushanagane Vishuva বৈদিক মন্ত্রোচ্চারণের পরে উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অব কালচার গোলপার্কের চিলড্রেন্স লাইব্রেরি সদস্য সদস্যবৃন্দ। কে তুমি মাঝারে যোগী নোডালেতে ছাড়োতে Thank you.
সন্তানে জীবনে শিখরে চরণে জিতির কাছে জ্যোতিছে জীবি সন্তানে বেদান্ত মহিমা জেবার প্রচারে বর্ণিতে নারী সিহা চিলড্রেন্স লাইব্রেরির সদস্য সদস্যবৃন্দ, এখন শিকাগো বক্তৃতা মালার প্রথম দিনের যে বিখ্যাত বক্তৃতা 1893 এর 11 সেপ্টেম্বরে স্বামীজির প্রদত্ত উদ্বোধনী অনুষ্ঠানে সেই বক্তৃতাটি মূল ইংরাজিতেই আমাদের শোনাবে পাঠ করে সানরাইজ ইংলিশ মিডিয়াম স্কুলের শ্রীমান রূপম শুক্লা। আমরা শারদাশ্রম বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের অনুরোধ করছি মঞ্চের বাঁ পাশে চলে আসার জন্য। All very good morning to all the excellencies present over here. Today, I am here to deliver the speech of Swami Vivekananda, which he delivered on 11 September 1893 at Chicago. Sisters and brothers of America. It fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of most ancient order of monks in the world. I thank you in the name of the mother of all religions, and I thank you in the name of millions and millions of Hindu people of all classes and sects. My thanks also to some of the speakers on this platform who, referring to the delegates from the Orient, have told you that these men from far off nations may well claim the honor of bearing to different lands the idea of toleration. I am proud to belong to a religion which has taught the world both tolerance and universal acceptance. We believe not only in universal toleration, but accept all religions as true. I'm proud to belong to a nation which has sheltered the persecuted and refugees of all nations and all religions of the earth. I'm proud to tell you that we have gathered in our bosom the purest remnant of the Israelites who came to southern India and took refuge with us in the very year in which their holy temple was shattered into pieces by the Roman tyranny. I'm proud to belong to a religion which has sheltered and is still fostering the remnant of the grand Zoroastrian nation. I'll quote to you, brethren, a few lines from a hymn which I remember to have repeated from my earliest boyhood.
and which is every day repeated by millions and millions of Hindu people. As different streams, having their places at different sources, all mingle their water in the sea, so, O Lord, the different streams which men take through different tendencies, various though they appear, crooked or straight, in the end lead to Thee. The present convention, which is one of the most august assemblies ever held, is in itself a vindication, a declaration to the world of the holy doctrine preached in the Gita. Whosoever comes to me, in whatsoever form, I reach him. Men are struggling through their paths, which in the end lead to me. Sectarianism, bigotry, and its horrible transcendent fanaticism have long possessed this beautiful earth. They have filled it with violence, drenched it often and often with human blood, destroyed civilization, and sent whole nations to despair. Had it not been for this horrible tenets, human society would be far more advanced than it is now. But their time has come, and I fervently hope that the bell that tolled this morning in the honor of this convention is a death knell of all fanaticism, of all persecutions, with the sword or with the pen, and of all uncharitable feelings between persons wending their way to the same goal. Thank you. Shamiji Bala. প্রথম দিনের বক্তৃতাটি আমরা শুনলাম রূপমের কাছ থেকে। এখন স্বাগত ভাষণ দেবেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহারাজ, অন্যতম সহ সাধারণ সম্পাদক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন বেলুর মঠ। এবং এই বর্ষব্যাপী যে শিকাগো বক্তৃতামালার 125 বর্ষপূর্তি উৎসব, তার এই সমস্ত বর্ষব্যাপী অনুষ্ঠানে মহারাজই প্রধান পরিচালক হিসেবে রয়েছেন পূজনীয় মহারাজ। পূজনীয় দিব্যানন্দজী মহারাজজিকে প্রণাম জানাচ্ছি, মঞ্চে উপস্থিত বক্তাবৃন্দকে প্রীতি শ্রদ্ধা নমস্কার। সন্ন্যাসী ব্রহ্মচারী সম্ভবত সন্ন্যাসিনী উপস্থিত আছেন, তাদের সবাইকে শ্রদ্ধা প্রণাম নমস্কার। অন্যান্য অতিথিবৃন্দকে, স্বামীজি অনুরাগী অতিথিবৃন্দকে প্রীতি নমস্কার, এবং বিশেষ করে প্রীতি ভালোবাসা আজকে যারা মূল কেন্দ্র এবং উদ্দেশ্য সেই যুব প্রতিনিধিবৃন্দকে। 11 সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বর 1893 খ্রিস্টাব্দে এই ধর্ম মহাসভা অনুষ্ঠিত হয়েছিল, তারই আমরা 125 বছর পালন করতে শুরু করেছি গত বছর 11 সেপ্টেম্বর থেকে। এবং আমরা বলতে পারি 27 সেপ্টেম্বর আজকের দিনে সেই বর্ষব্যাপী অনুষ্ঠানের সমাপ্তি হবে। আমরা রামকৃষ্ণ মঠ এবং মিশনের পক্ষ থেকে দুটো ধারায় এই মহা ঘটনাকে উদযাপন করে চলেছি। একটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় যে পরিচালন কেন্দ্র বেলুড় মঠের, রামকৃষ্ণ মঠ ও মিশনের, তারা অনুষ্ঠান করেছেন, তারা দুটি অনুষ্ঠান করেছেন বলা যায়। ওই 11 সেপ্টেম্বর 2018 সালে, আর এবছর আমরা আবার 11-12 বেলুড় মঠে করেছি। 19 সেপ্টেম্বর রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে করেছি, কারণ সেই দিনটাই স্বামীজি তার বিখ্যাত হিন্দু ধর্ম বক্তৃতা দিয়েছিলেন, এটাই তার ধর্ম মহাসম্মেলনের প্রধান বক্তৃতা ছিল। 21 সেপ্টেম্বর ওই পেপার অন হিন্দুইজমের উপরই, হিন্দু ধর্মের উপরই সংস্কৃত ভাষাতে আমরা একটা সেমিনার করেছি। এবং 27 সেপ্টেম্বর সকালবেলায় এই যুব সম্মেলন, এবং বিকেলবেলায় হবে সর্বসাধারণের জন্য একটি সভা। এটি হচ্ছে কেন্দ্রীয় রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন থেকে অনুষ্ঠিত অনুষ্ঠান। এছাড়াও এই এক বছর ধরে, এমনকি আজকের দিনটাতেও, গত এক সপ্তাহ ধরেই ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে আমাদের যে 200-র অধিক কেন্দ্র আছে, সেই কেন্দ্রগুলোতে এই মহাঘটনাটি নানাভাবে উদযাপিত হয়ে চলেছে। যখনই আমি শিকাগো ধর্ম মহাসভার কোনো অনুষ্ঠানে এই এক বছর ধরে
উপস্থিত থাকছি, তখনই আমার 25 বছর আগের একটা ঘটনা মনে পড়ে যায়। যখন 25-26 বছর আগে যখন শিকাগো ধর্ম মহাসভার 100 বর্ষ পালন হচ্ছে, সেই সময় আমি রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে সন্ন্যাসী ছিলাম। তখন আমাদের একজন সহকর্মী, তিনি একদিন সকালবেলায় আমাদের কাছে, আমরা কয়েকজন সন্ন্যাসী ছিলাম, আমাদের কাছে একটা খুব তাৎপর্যপূর্ণ কথা বললেন। তিনি বলছেন যে আজকে যখন বাজারে গেছি, ভীষণ হৈচৈ হচ্ছে যে সেই মহাঘটনার 100 বছর এগিয়ে আসছে, যে বাজারে যখন গেছিলাম দুজন ভদ্রলোক খবরের কাগজ হাতে নিয়ে বিস্মিতভাবে আলোচনা করছে যে আমরা এতদিন শুনেছি যে একটা মানুষের 100 বর্ষ পালিত হয়, একটা প্রতিষ্ঠানের 100 বর্ষ পালিত হয়, কিন্তু একটা বক্তৃতা মালার যে 100 বর্ষ পালিত হয় এটা আমরা কখনো দেখিনি। তো সেই সহকর্মীটি যখন বলে চলে গেল, আমরা কয়েকজন সাধু ব্রহ্মচারী নিজেদের মধ্যে আলোচনা করলাম যে কথাটার মধ্যে বিরাট তাৎপর্য আছে। সত্যি কথা বলতে গেলে এটি কোনো বক্তৃতা মালার 100 বর্ষ বা 125তম বর্ষ পালন নয়, এটি হচ্ছে একটি আত্মবিস্মৃত জাতি, একটি মহা সম্পদে সম্পন্ন অত্যন্ত ধনী জাতি, মানসিক সম্পদে সম্পন্ন অত্যন্ত ধনী জাতি হঠাৎ করে 100 বছর ধরে ভাবতে শুরু করেছিল যে আমি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে হত দরিদ্র। সেই সব থেকে হত দরিদ্র এই যে ভুল ধারণাটি, এই ভুল ধারণাটির থেকে জেগে ওঠার 100 বর্ষ 125 বছর আমরা পালন করছি, আরও পালন করে চলবো আমরা চিরকাল। তিনি চক্রবর্তী রাজা বলেছি বলছেন যে আমরা ঘুমিয়েছিলাম, ভারতবাসী ঘুমিয়েছিল, তিনি আমাদের ঘুম ভাঙিয়েছেন, আমরা অন্ধ ছিলাম, তিনি আমাদের দৃষ্টি দিয়েছেন, এই কথা বলছেন। আর বক্তৃতা মালা কথাটা আমরা বারবার ধরে উচ্চারণ করছি, এটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো, আমি ছাত্র ছাত্রী তরুণ তরুণীদের সম্বোধন করছি বিশেষ করে। এর কারণ হচ্ছে অনেকেরই ভুল ধারণা যে স্বামীজি বোধহয় সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অফ আমেরিকা বলে যেটা বললেন সেটাই একমাত্র শিকাগো বক্তৃতা, তা নয়। স্বামীজি কতগুলি বক্তৃতা দিয়েছিলেন, সেটি মারি লুইবার্গ, যিনি সব থেকে বিবেকানন্দ সম্বন্ধে আমেরিকাতে বিবেকানন্দের কীর্তিকলাপ সম্বন্ধে সর্বশ্রেষ্ঠা গবেষিকা, তিনি সিদ্ধান্ত করতে পারেননি, তবে অন্তত 12টি বক্তৃতা তিনি দিয়েছেন মূল শাখায় এবং বিজ্ঞান শাখায়। তার মধ্যে রামকৃষ্ণ মঠ মিশনের পক্ষ থেকে আমরা সমস্ত কেন্দ্রতে আমরা অনুরোধ এবং নির্দেশ পাঠিয়েছিলাম যে 3টি বক্তৃতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 11 সেপ্টেম্বরের প্রথম বক্তৃতা, যেটি আমাদের ভাই আবৃত্তি করলেন, সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অফ আমেরিকা, যেটা ইতিহাসে ঢুকে গেছে এই সম্বোধন। আরেকটি হচ্ছে 19 সেপ্টেম্বর হিন্দু ধর্মের উপরে স্বামীজির যে পেপার সেটি, আরেকটি হচ্ছে 27 সেপ্টেম্বর, এটিও খুব গুরুত্বপূর্ণ, এর আমরা পালন করে চলছি। তা এই হচ্ছে ব্যাপার। যেমন 22 সেপ্টেম্বর স্বামীজি একটি বক্তৃতা করেছিলেন, আমরা সেটি জানি না, 22 সেপ্টেম্বর তিনি 2টি বক্তৃতা করেছেন হিন্দু ধর্ম বেদান্ত দর্শন সম্বন্ধে একই অধিবেশনের প্রথম এবং শেষে। 23 সেপ্টেম্বর জেন বুদ্ধিজম সম্বন্ধে বক্তৃতা করেছেন, এগুলো নেই, 6টি বক্তৃতার বিশদ বিবরণ আমরা পাই, অন্য বক্তৃতাগুলোর একটু একটু রেফারেন্স পাই, কিন্তু অন্তত 12টা বক্তৃতা করেছেন। তা আমার কর্তব্য হচ্ছে স্বাগত জানানো স্বামী দিব্যানন্দজি মহারাজ, আমাদেরই ঘরের লোক, কাজে তাকে স্বাগত জানানোটা যায় না, সেই জন্য রামকৃষ্ণ মঠ এবং মিশনের পক্ষ থেকে তাকে আমি সশ্রদ্ধ সকৃতজ্ঞ প্রণাম জানাচ্ছি। রাত 1:30টার সময় তিনি 12 ঘন্টা জার্নি করে বিদেশ থেকে ফিরেছেন, তারপরেও সঠিক সময়ে এসে পৌঁছেছেন। আমার প্রণাম আপনাদের রামকৃষ্ণ মঠ মিশনের পক্ষ থেকে, আপনাদের সকলের পক্ষ থেকে সকৃতজ্ঞ প্রণাম জানাচ্ছি তাকে। মঞ্চে উপস্থিত আছেন 3 জন বক্তা, তরুণ গোস্বামী মিলেনিয়াম পত্রিকার তিনি সম্পাদক, সুবক্তা, তাকে স্বাগত জানাচ্ছি। অধ্যাপিকা রায়কমল দাশগুপ্ত, তাকে স্বাগত জানাচ্ছি। এবং পরিবার সেবা সংস্থা, দুস্থ ছাত্রছাত্রীদের সেবা সংস্থা, যাতে 2000 ছাত্রছাত্রীকে তিনি শিক্ষিত করে সুনাগরিক করে দিচ্ছেন, এবং সারা ভারতবর্ষ জুড়ে তিনি প্রায় 10,000 ছাত্রছাত্রীকে নতুন জীবনের সুস্থ জীবনের পথ দেখাচ্ছেন। তার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা বিনায়ক লোহানী, তাকে আমি স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হবেন, এখনো হননি, মাননীয় শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তাকেও আমি আগাম
স্বাগত জানিয়ে রাখছি রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এবং আজকের সভাপতি স্বামী দিব্যানন্দজি মহারাজের পক্ষ থেকে। শ্রোতৃবৃন্দ, আচ্ছা যাই হোক, আমরা খুশি যে স্বাগত জানানোর সঙ্গে সঙ্গেই আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় মঞ্চে প্রবেশ করেছেন। তাকে পুনর্বার তার শ্রুতিগোচর যাতে হয়, পুনর্বার তাকে আমাদের আন্তরিক স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সমস্ত ব্যস্ততার মধ্যেও তিনি সময় করে নিয়েছেন আজকের এই যুববৃন্দের বৃন্দকে উদ্বুদ্ধ করার জন্য, তাদের কাছে স্বামীজির একটি কথা বলার জন্য। যারা শক্তিমণ্ডলী আছেন, যেমন যে সন্ন্যাসী আছেন, ব্রহ্মচারী আছেন, হয়তোবা মাতাজিরাও আছেন, শিক্ষক শিক্ষিকারাও আছেন, তাদেরও সকলকে আমি স্বাগত জানাচ্ছি। শিক্ষক শিক্ষিকারা সবাই এসেছেন, অনেকে যুব প্রতিনিধিদের সঙ্গে, সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। এতে বিশেষ করে স্বাগত জানাচ্ছি যারা হচ্ছে মধ্যমণি, যাদের দিকে মুখ চেয়ে রয়েছেন স্বামী বিবেকানন্দজি চিরকালের জন্য, তাদেরকে বিশেষ করে স্বাগত জানাচ্ছি। 1921 সালে মহাত্মা গান্ধী স্বামীজির জন্মতিথিতে বেলুড় মঠে এসেছিলেন। তিনি সেখানে একটি ছোট ভাষণ দিয়ে বলেছিলেন যে ভারতবর্ষকে তো আমি ভালোবাসতাম, কিন্তু স্বামীজির রচনাবলী যখন পড়া শেষ করলাম তখন দেখলাম ভারতবর্ষের প্রতি আমার ভালোবাসা শত সহস্র গুণ বৃদ্ধি পেয়েছে। এবং তখন তিনি সেখানে উপস্থিত যারা অল্পবয়স্ক তরুণরা উপস্থিত ছিলেন তাদের উদ্দেশ্য করে আবেদন রেখেছিলেন, সেটি আমাদের চিরকালের আবেদন, সকলেরই আবেদন, যে তোমাদেরকে অনুরোধ করছি তোমরা এই পুণ্যভূমি অর্থাৎ বেলুড় মঠের প্রাঙ্গণ, যেখানে বিবেকানন্দ দেহত্যাগ করেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, এখানে এসে সেই বিবেকানন্দ ভাব কিছুটা অন্তত তোমরা নিয়ে যেও, এটা সকলের প্রতি আবেদন। আমরা প্রত্যেকেই স্বামী বিবেকানন্দকে ভালোবাসি, অনেকটাই ভালোবাসি, তার জীবনব্রতকে আমরা আমাদের জীবনব্রত বলে মনে করি। তিনি যে নতুন ভারত, নতুন আদর্শ মানব সমাজ তৈরির স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটা আমাদের কাছেও স্বপ্ন, সেই স্বপ্ন যাতে সফল হয় প্রত্যেকের জন্য এই প্রার্থনা করছি। স্বামী প্রেমানন্দজি তার গুরুভাই, সন্ন্যাসী গুরুভাই, তিনি সব নতুন ব্রহ্মচারীরা আসলে তাদের সঙ্গে সঙ্গে থেকে তাদের জীবনটা সার্থকভাবে গড়ে তুলতে চাইতেন, সাহায্য করতেন। আমরা তো সব ধ্যান করি, ধ্যান করতে হয়, বস্তুত এটাই তার স্বামী বিবেকানন্দ আরেকজন গুরু হয় যাকে আমরা স্বামীজির পরেই সব থেকে সম্মান করি। তিনি আমাদের সাধু ব্রহ্মচারীদের জন্য একটা মন্ত্রের মতন, ফর্মুলার মতন এটা বলেছেন, সেটা সকলের জন্য প্রযোজ্য। ইংরেজিতে বলেছেন, মেডিটেট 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 অ্যান্ড সার্ভ হিজ ক্রিয়েচার্স, ধ্যান করো, ধ্যান করে ভেতরে দেবতাকে দেখো, আর চোখ মেলে বাইরে মানুষের মধ্যে দেবতাকে দেখো, সেবা করো। তাই প্রেমানন্দজি মহারাজ ব্রহ্মচারীরা ধ্যান করছেন, তাদেরকে ধ্যান করতে উৎসাহিত করতেন, ধ্যান তো করবি, তারপরে বলতেন যে ধ্যান করছিস বাবা, এর সঙ্গে সঙ্গে বিবেকানন্দের ওই বিরাট হৃদয়টাকে ধ্যান কর, এটা তিনি বলতেন। আরেকটি কথা বলে বিশেষ করছি সেই প্রেমানন্দজির কথা, একজন সাধু, অল্পবয়স্ক সাধু, তিনি রিলিভ করতে গেছেন বাঁকুড়া ওই অঞ্চলে, তার হাতেই দায়িত্ব, তার সঙ্গে স্বেচ্ছাসেবকরা আছেন, বন্যা হয়েছে, আমরা যখন রিলিভ করি প্রথম দিকে চাল ডাল খাওয়া টাও দিক চলে আসি না, তারপর যা হয় বাড়ি ঘর দর তৈরি করে অনেক সময় আমাদের এক বছর দেড় বছর রিলিভ করার জায়গায় থাকতে হয়। তাই এই সাধুটি তাকেও প্রায় কয়েক মাস ধরে রিলিফের জায়গায় থাকতে হচ্ছে বাঁকুড়া, সম্ভবত অনেকদিন ধরে বেলুড় মঠের থেকে দূরে আছেন। বাবুরাম মহারাজ স্বামী প্রেমানন্দজি খোঁজখবর নিচ্ছেন, কেমন আছিস, মাঝে মাঝে গিয়ে হচ্ছেন। তবে প্রেমানন্দজিকে তিনি একটি চিঠি লিখছেন যে কেমন আছেন, যে খুব ভালো আছি, একদিক থেকে মানুষের সেবা করতে পারছি, কিন্তু মনে একটু দুঃখ হচ্ছে যে বেলুড় মঠে সেই ঠাকুর ঘর, আপনাদের মতন মহাপুরুষের সঙ্গ, সেটাকে বড় একটু মিস করছি। তার উত্তরে প্রেমানন্দজি চিঠি লিখছেন, এই চিঠিটা আমাদেরকে আমাদের যারা বড় মহারাজ তারা বলতেন মনে দাগ কেটে দেওয়ার জন্য, আমি সেই তাদের অনুসরণ করে আমি তোমাদেরও বলবো এই কথাগুলিকে, তোমরা মনে রেখো, অবশ্যই মনে রাখবেন, স্ত্রী দাগ কাটবেন। তো প্রেমানন্দজি বলছেন যে বহু জন্মের ভাগ্য ভাগ্যের গুণে শ্রীরামকৃষ্ণ নামাঙ্কিত এই পবিত্র রামকৃষ্ণ মিশনে তুমি স্থান পেয়েছো, এখনও যদি তোমার
মানুষের সেবা আর ভগবানের পূজার মধ্যে পার্থক্য বোধ থেকে থাকে, তবে আমি বলবো বুদ্ধ থেকে বিবেকানন্দ পর্যন্ত সমস্ত মহাপুরুষের থেকে তুমি অনেক দূরে দাঁড়িয়ে আছো। কাজেই এইটুকু হৃদয়, স্বামী বিবেকানন্দের হৃদয়ের কিছুটা অন্তত নিয়ে আমরা সবাই যেন ফিরতে পারি। হৃদয়ে কিছুটা আমাদের প্রত্যেকের মধ্যেই হয়তো আছে, আরও বেশি করে স্বামীজির হৃদয়কে নিজেদের হৃদয়ে ধারণ করে আমরা যাতে ফিরতে পারি স্বামীজির কাছে এবং সকলের কাছে, সেই প্রার্থনা করছি। সকলকে আবার স্বাগত জানাচ্ছি, নমস্কার। স্বাগত ভাষণ প্রদান করলেন শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহারাজ। পূজনীয় মহারাজজিকে প্রণতি জ্ঞাপন করি। এখন শ্রদ্ধার পরিবেদনের সময়। প্রথমেই আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রীমৎ স্বামী দিব্যানন্দজী মহারাজকে পুষ্পার্ঘ প্রদান করবেন শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহারাজ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর পার্থ চট্টোপাধ্যায়কে পুষ্পার্ঘ এবং শ্রদ্ধার পরিবেদন করবেন শ্রীমৎ স্বামী দিব্যানন্দজী মহারাজ। সম্মানীয় অতিথি শ্রী তরুণ গোস্বামীকে পুষ্প এবং শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহারাজ। সম্মানীয় অতিথি শ্রী বিনায়ক লোহানী মহাশয়কে পুষ্প এবং শ্রদ্ধাকে বরণ করে নিচ্ছেন শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহারাজ। সম্মানীয় অতিথি অধ্যাপিকা শ্রীমতী রায়কমল দাশগুপ্তকে পুষ্প এবং শ্রদ্ধার্ঘ প্রদান করছেন শ্রীমৎ স্বামী শাস্ত্রজ্ঞানন্দজী মহারাজ। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহারাজকে পুষ্পার্ঘ প্রদান করবেন স্বামী বেদপুরুষ পুরুষানন্দজী মহারাজ। আমরা মঞ্চের বাঁদিকে একটু সুদীপ হালদার, প্রতীতি মণ্ডল এবং শীর্ষেন্দু দাসকে আহ্বান করে নেব, তারা যেন মঞ্চের বাঁ পাশে চলে আসেন। এখন বক্তব্য প্রদান করবেন মিলেনিয়াম পোস্টের এডিটর শ্রীযুক্ত তরুণ গোস্বামী। পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজী মহারাজ, পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজী মহারাজ, শ্রদ্ধেয় শ্রী পার্থ চট্টোপাধ্যায়, মঞ্চে উপস্থিত দুই বক্তাগণ, উপস্থিত সন্ন্যাসী ব্রহ্মচারী বৃন্দ, শিক্ষক শিক্ষিকাগণ ও আমার যুব বন্ধুরা, শিকাগো ধর্ম মহাসভার 62 বছর পরে পৃথিবীর বিজ্ঞানীরা এবং পণ্ডিতেরা একটি ম্যানিফেস্টো প্রকাশ করেছিলেন, তাকে বলা হয় দি রাসেল আইনস্টাইন ম্যানিফেস্টো। এবং সেই দ্য রাসেল আইনস্টাইন ম্যানিফেস্টোয় পণ্ডিতরা বলেন যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা সমবেতভাবে বাঁচব না সমবেতভাবে মারা যাব। আমরা জানি 1955 সালে যখন ম্যানিফেস্টো প্রকাশিত হয়, তার 10 বছর আগে 1945 সালে 6ই আগস্ট এবং 9ই আগস্ট আমেরিকা হিরোশিমা এবং নাগাসাকিতে দুটি বোমা ফেলেছিল। হিরোশিমার বোমাটিকে বলা হয় দ্য লিটল ম্যান এবং নাগাসাকির বোমাটিকে বলা হয় দ্য ফ্যাট বয়। এই যে দুটি বোমা সভ্যতার সামনে সংকটের সৃষ্টি করেছিল, রাসেল এবং আইনস্টাইন ম্যানিফেস্টো কী করে এর থেকে বেরিয়ে আসতে পারে মানব সমাজ, তার কথা বলেছিলেন। এবং শেষে সেই ম্যানিফেস্টে বলা হয় রিমেম্বার ইওর হিউম্যানিটি and forget the rest. If you can, the way lies open to a new paradise. মানবতাকে মনে রাখো, যদি মনে রাখতে আমরা পারি তাহলে পৃথিবীর সামনে
একটি নতুন স্বর্গ সৃষ্টি হবে। এর 62 বছর আগে 1893 সালে শিকাগোয় পৃথিবীর মানুষের সামনে প্রথম স্বামীজি তুলে ধরলেন আগামী পৃথিবী কি করে বাঁচবে। তার প্রথম বক্তৃতায় তিনি চিহ্নিত করেছিলেন তাদের যারা পৃথিবীর বুকে বারবার আঘাত এনেছে, এই ধর্মান্ধ এবং কুপমণ্ডুক মানুষ যারা নিজের চামড়ার বাইরে কিছু ভাবতে পারে না, এই পৃথিবীর সবচেয়ে বড় বিপদ তারা। সেক্টারিয়ানিজম, বিগটরি অ্যান্ড ইটস হরিবল ডিসেন্ডেন্ট ফ্যানাটিসিজম হ্যাভ লং পজেসড দিস বিউটিফুল আর্থ। দে ফিল দ্য আর্থ উইথ ভায়োলেন্স, ড্রেনস ইট অফেন উইথ হিউম্যান ব্লাড, ডিস্ট্রয়েড সিভিলাইজেশন অ্যান্ড সেন্ট হোল নেশনস টু ডিসপেয়ার। Had it not been for these horrible demons, human society would be far more advanced than it is now. এই চিহ্নিতকরণের পরে স্বামীজি 19 সেপ্টেম্বর দুটি কথা বলেছিলেন যেটি গোটা পৃথিবী আগে কখনো শোনেনি। ইউনিভার্সাল ইন্ডিভিজুয়ালিটি অ্যান্ড ইউনিভার্সাল রিলিজিয়ন, এই কথা দুটি দর্শন শাস্ত্রে উচ্চারিত হয়নি। তখন যারা পৃথিবীর পণ্ডিত ছিলেন তারা কেউ বলতে পারেননি মানুষ এবং সর্বজনীন ধর্ম। স্বামীজি বারবার বলছেন এই মানুষ কেমন হবে, তার কোনো বাধা থাকবে না, তার কোনো গণ্ডি থাকবে না, এবং স্বামীজির ভাষায় টাইনি ইন্ডিভিজুয়ালিটি, এই যে সংক্ষিপ্ত মানুষ, এর থেকে যতক্ষণ মানুষ একটি বড় পর্যায়ে গিয়ে পৌঁছচ্ছে ততক্ষণ পৃথিবীতে শান্তি আসবে না। এবং আজকে 27 সেপ্টেম্বর স্বামীজি যে বক্তৃতাটি দিয়েছিলেন সেই বক্তৃতা আজকের দিনেও সবচেয়ে বেশি রেলেভেন্ট। কেন রেলেভেন্ট? কারণ পৃথিবী যত এগোচ্ছে, পৃথিবীতে কারিগরি প্রযুক্তি যত উন্নতি হচ্ছে, পৃথিবীতে শিক্ষার যত বিকাশ ঘটছে, মানুষের মন তত সংকীর্ণ হয়ে যাচ্ছে এবং গোটা পৃথিবীতে এটি সবচেয়ে বড় সমস্যা। কি করে মনের প্রসারতা বাড়ানো যায়, কি করে একটি মানুষ আরেকটি মানুষকে গ্রহণ করতে পারে অন্তর থেকে, কি করে মানুষের ভেতরে ঘৃণাবোধ কমানো যায়, এটি এখন মনোবিজ্ঞানীরা, মনোসমাজ বিজ্ঞানীরা চিন্তা করছেন। স্বামীজি এতটাই আগামী পৃথিবীর উন্নতিতে বিশ্বাস করতেন এবং বিশ্বাস করতেন যে আগামী দিনের পৃথিবী অনেক সুন্দর হবে, তাই দৃঢ়তার সঙ্গে এই 27 সেপ্টেম্বর 1893 সাল শিকাগো ধর্ম মহাসভার শেষ দিনে তিনি ঘোষণা করেছিলেন একটি অসাধারণ মানবতার মন্ত্র, আপন দ্য ব্যানার অফ এভরি রিলিজন উইল সুন বি রিটন ইন স্পাইট অফ গ্রেট রেজিস্টেন্স, হেল্প অ্যান্ড নট ফাইট, অ্যাসিমিলেশন অ্যান্ড নট ডিস্ট্রাকশন, হারমোনি অ্যান্ড পিস অ্যান্ড নট ডিসেনশন। এবং এই শেষ দিনে যে বক্তৃতা স্বামীজি দিয়েছিলেন কতখানি উদার হলে তার পক্ষে এই বক্তৃতা দেওয়া সম্ভব আমরা বক্তৃতাটি পাঠ করে বুঝতে পারি। এই বক্তৃতায় যারা একটু বিরুদ্ধ মত পোষণ করেছেন, যারা এই সর্বজনীন ধর্মের পক্ষে অতটা সওয়াল করেননি, স্বামীজি সেইখানে বলছেন আ ফিউ জারিং নোটস ওয়ার হার্ড ফ্রম টাইম টু টাইম ইন দ্য হারমোনি, মাই স্পেশাল থ্যাঙ্কস টু দেম ফর দে বাই দ্য স্ট্রাইকিং কন্ট্রাস্ট হ্যাভ মেড দ্য জেনারেল হারমোনি দ্য সুইটার। তারপরে স্বামীজি আসল কথাটি বললেন, একটি বীজকে বপন করা হয়, তারপর সেই বীজ আলো হাওয়া গ্রহণ করে এবং একটি মহির হয়ে পরিণত হয়। ঠিক একইভাবে একটি হিন্দুকে খ্রিস্টান বা বৌদ্ধ হতে হবে না, একটি বৌদ্ধকেও হিন্দু বা খ্রিস্টান হতে হবে না, প্রত্যেকে তার নিজস্ব ধর্ম স্বীকার করবে, সে ধর্মের মধ্যে থাকবে, কিন্তু উন্নতির অসীম অবকাশ থাকবে। এই যে স্বামীজির কথা যে প্রত্যেকটি জিনিস তার স্বকীয়তা বজায় রেখে সর্বজনীন একটি রূপ নেবে, এবং যে সর্বজনীন ধর্মের কথা স্বামীজি বলেছিলেন সে ধর্মটি অসাধারণ, বলছেন উদারতায় সেই ধর্ম তার অনন্ত হাত বিস্তৃত করে পৃথিবীর সব মানুষকে আলিঙ্গন করবে, সেই ধর্মে কারুর প্রতি অসহিষ্ণুতা বা পীড়নের কোনো স্থান থাকবে না, সেই ধর্ম সকলের দৈব অস্তিত্ব স্বীকার করবে এবং তার মূল কাজ হবে সেই দৈব অস্তিত্ব বিকাশের সহায়তায়, ইংরেজিতে স্বামীজি বলেছিলেন। এবং সেইখানে আবার দেখব তার সেলফ কনফিডেন্সের কথা, অফার সাচ এ রিলিজিয়ন অ্যান্ড অল নেশনস উইল ফলো ইউ। অশোকাস কাউন্সিল ওয়াজ এ কাউন্সিল ফর দি বুদ্ধিস্ট সেক্ট, আকবরস দমোর টু দি পারপাস ওয়াজ এ পার্লার মিটিং। অশোকের যে ধর্ম ছিল সেটি বৌদ্ধদের মধ্যে সীমাবদ্ধ, আকবরের যে ধর্ম দিন ইলাহি সেটা বৈঠকখানার ধর্মে পরিণত হয়েছিল।
এবং তিনি বিশ্বাস করেছিলেন এই যে আমেরিকার সর্বধর্ম সমন্বয় হচ্ছে, বিশ্ব সম্মেলন হচ্ছে, এই বিশ্ব সম্মেলন আগামী দিনে পৃথিবীর মানুষের মনে শান্তি যোগাবে। এটি বিবেকানন্দের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন টু দি হোল ওয়ার্ল্ড। ধর্মের ক্ষেত্র তো বটেই, চিন্তার জগতেও, যে যদি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা না হয়, যদি পৃথিবীতে মানুষ তার কুপমণ্ডুকতা, তার ক্ষুদ্রতা, তার নীচতা, তার হীনমন্যতা থেকে বেরিয়ে না আসতে পারে, তবে পৃথিবী এগোবে না। বিবেকানন্দের বলার অনেক দিন পরে বাড়িগুলোর চেহারা নিয়ে বার্ট্রান্ড রাসেল 1954 সালে লিখেছিলেন, উই লিভ ইন হাউসেস উইদাউট এনি বিউটি, ওয়ার বি ইট মিলস উইচ মেয়ারলি নারিশ, বিগেট চিলড্রেন উইদাউট এনি লাভ, অ্যান্ড সাবজেক্ট দেম টু অ্যান এডুকেশন উইচ কিলস স্পন্টানিটি অফ লাইফ। বলছেন বাড়িগুলোর ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে, স্বকীয়তা নষ্ট হয়ে যাচ্ছে, সেখান থেকে যারা বেরোচ্ছে তারা কখনোই মানবতাকে ঋদ্ধ করতে পারছে না। বিবেকানন্দ ছিলেন বিশ্ব মানবতার প্রতিনিধি, তাই তিনি ইউনিভার্সাল ম্যানের কথা বলেছিলেন, ম্যান উইদাউট এ ফ্রন্টিয়ার, একটি মানুষ যার কোনো বাধা থাকবে না। এবং সেটি কি করে সম্ভব? স্বামীজি সম্ভব বলেছিলেন শুধুমাত্র হৃদয়ের প্রসারতা ঘটিয়ে, সেবার মধ্যে দিয়ে। আপনারা জানেন মাইসোরের মহারাজা যখন তার বাড়ির কয়েকটি ঘর দরিদ্র ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ছেড়ে দেন, স্বামীজি তখন ইউরোপে আছেন, সেখান থেকে চিঠি লেখেন, এই জীবন কয়েকদিনে, জীবনের চাকচিক্য কয়েকদিনে, সেই বেঁচে থাকে যে পরের জন্য বেঁচে থাকে, বাকিরা মৃত প্রেত তুল্য। এরপরে স্বামীজি একটি অসাধারণ কথা বলেছিলেন, সেটি আমরা বলি না। স্বামীজি বলছেন, হে রাজা, আপনার জন্য আমি প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, দারিদ্র ও অশিক্ষায় নিমজ্জিত শত শত ভারতীয়ের জন্য আপনার মন যেন গভীরভাবে অনুভব করে। এই যে গভীরভাবে অনুভব করা, সেটা আমাদের চলে যাচ্ছে, সেটাকেই ফেরত আনতে হবে। আমরা একটা যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, আজকে ঐতিহাসিক ঘটনার আমরা সাক্ষী। যুগ সন্ধিক্ষণটি কি? 2030 থেকে 35-এর মধ্যে ভারতবর্ষের 74% জনসংখ্যার হবে যুবক। ওই সময় চায়নায় 62% এবং আমেরিকায় 26%, ইউরোপের সব দেশ জাপান সমেত সেখানে যুব সংখ্যার, যুব প্রতিনিধিদের বা যুবকদের সংখ্যা হবে 10%-এর নিচে। এই যে যুবকদের সংখ্যা 74% হবে, তারা কোন দিকে ভারতবর্ষকে নিয়ে যাবে? সে কি সনাতন ভারতবর্ষের প্রেম ভালোবাসা সর্বজনীনতা প্রকাশ করবে, নাকি যে হিংসার মধ্যে ডুববে, ক্ষুদ্রতার মধ্যে ডুববে, সেটি ভাববার কথা। এবং সেইখানে আমাদের পথ প্রদর্শক বিবেকানন্দ। একটি চিঠির উল্লেখ করছি, স্বামীজি লিখেছিলেন সরলা দেবী চৌধুরানীকে দার্জিলিং থেকে, April 1897। সরলা দেবী চৌধুরানী রবীন্দ্রনাথের ভাগ্নি ছিলেন, ভারতী পত্রিকার সম্পাদিকা ছিলেন। সেইখানে আমাদের করণীয় কি, স্বামীজি আমাদের সকলের হয়ে বলে দিচ্ছেন, যদি কেউ এই হতশ্রী লুপ্ত ভাগ্য পরপদ দলিত চির বুভুক্ষিত ও কলহশীল ভারতবাসীকে প্রাণের সহিত ভালোবাসে, তবে ভারতবর্ষ আবার জাগিবে। যবে শত শত নরনারী নিজ ভোগ সুখেচ্ছা ত্যাগ করিয়া দারিদ্র অশিক্ষায় নিমজ্জিত লক্ষ লক্ষ স্বদেশীয় নরনারী উন্নতি কামনা করিবে, তবে ভারতবর্ষ আবার জাগিবে। এই দেশকে ভালোবাসা, দেশের মানুষকে ভালোবাসা। যখন আমরা দেশের মানুষকে ভালোবাসি, সেই ভালোবাসাটা ছড়িয়ে পড়ে সেবার মধ্যে দিয়ে সবচেয়ে বেশি। আপনি যখন কারুর চোখের জল মুছিয়ে দেন, তার ধর্ম কি, তার গোত্র কি, তার লিঙ্গ কি, তার শিক্ষাগত যোগ্যতা কি, তার সামাজিক অবস্থান কোথায়, দেখেন না। স্বামীজি বলছেন একটি চিঠিতে স্বামী ব্রহ্মানন্দজিকে, রেখে দে তোর ফিলোসফি টিলোসফি জপ তপ, সারা জীবন শুধু একটা সত্য বুঝেছি, পৃথিবীতে একজনের মনে একদিনের জন্য যদি শান্তি আনা যায় সেটা সত্যি, বাকি সব ঘোড়ার ডিম। এই যে চোখের জল মোছানো, সেটাই আমাদের মধ্যে চলে যাচ্ছে। আমরা মেশিনে পরিণত হচ্ছি, এমন একটা মেশিন সে উপার্জন করে, এমন একটা মেশিন সে বিলাসিতায় ডুবে যায়, এমন একটা মেশিন প্রত্যেক স্তরে নিজের অহংকার প্রকাশ করে, এমন একটা মেশিন যে শুধু নিজের বাইরে কিছু ভাবে না। এই যে যন্ত্র, এই যন্ত্রটাকে ভেঙে ফেলতে হবে, যে যন্ত্রকে তৈরি করতে হবে যার একটি সংবেদনশীল মন আছে, যার এমন একটি মন
যে মন সকলের কাজে এগিয়ে যায়। স্বামীজি বারবার সেই কথা বলছেন, একটি চিঠিতে লিখছেন তিনি আসছেন, নানা তার সেবা নয়, গরিব গুর্ব কীট পতঙ্গ পর্যন্ত যে তাদের সেবা করবে তাদের মধ্যে তিনি আসবেন, তাদের বুকে মহাশক্তি মহামায়া বসবেন, মুখে সরস্বতী বসবেন। আর যারা নাস্তিক অবিশ্বাসী নরাধম বিলাসী তারা আমাদের ঘরে কি করছে, তারা এই বেলা ভালোই ভালোই চলে যাক। যে নিজেকে বিশ্বাস করে না স্বামীজির ভাষায় সে নাস্তিক, যে বিলাসিতায় ডুবে আছে সেই আন্দোলনের কেউ নয়। এই আন্দোলনের তাহলে সৈনিক কারা, স্বামীজির ভাষায় যে ঘরে ঘরে তার সন্দেশ পৌঁছে দেবে, সেই আমার রক্ত আমার ভাই। তার সন্দেশ মানে শ্রীরামকৃষ্ণের সন্দেশ, শ্রীরামকৃষ্ণের সন্দেশ মানে সমন্বয়, শ্রীরামকৃষ্ণের সন্দেশ মানে ভালোবাসা, শ্রীরামকৃষ্ণের সন্দেশ মানে এই সমাজের জন্য নিজেকে লীন করে দেওয়া। এই সমাজের জন্য যদি আমরা কাজ করতে পারি তবে এই শিকাগো ধর্ম মহাসভার স্বামীজির যে বক্তৃতা সেইটি সার্থক হয়ে উঠবে। স্বামীজি সে যুগের জন্য বলেননি 2500 থেকে 3000 বছর এই ভাব চলবে। কেন চলবে? কারণ স্বামীজির কাছে মানুষ হচ্ছে ভগবান। আই এম দ্য সার্ভেন্ট অফ দ্যাট গড হুম দ্য ইগনোরেন্ট বাই মিস্টেক কলস ম্যান। আমি সেই দেবতার পূজারী যাকে অজ্ঞেরা মানুষ বলে ডাকে। এই দেবতা তো থাকবেই, যতদিন সভ্যতা থাকবে এই দেবতা আসবে। সেই দেবতা যন্ত্রণায় কাতর হবে, তার গায়ে ধুলো লাগবে, সে দু পা এগোবে তো চার পা পিছিয়ে যাবে। তাকে কিভাবে সেবা করা যাবে? বিবেকানন্দকে নিজের মধ্যে প্রবেশ করিয়ে, স্বামীজির ভাবে নিজেকে উদ্বুদ্ধ করে। যে স্বামীজির ভাবে উদ্বুদ্ধ হয় তাকে কেউ দমিয়ে রাখতে পারে না, কারণ সে নিজের অজান্তেই সর্বজনীন মানুষ হয়ে ওঠে। এই সর্বজনীন মানুষ হওয়া আমাদের ভারতবর্ষের পক্ষে এবং পৃথিবীর পক্ষে একান্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে। আমরা যা দুটি ইংরেজি শব্দ শুনি খুব জনপ্রিয় হয়েছে, আস অ্যান্ড দে, আমরা এবং ওরা, এই গণ্ডি ভেঙে ফেলতে হবে। রাসেলের ভাষায় আবার বলে শেষ করি, আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি চাই। আমরা কি একটা ঝগড়ার পৃথিবীতে বাস করতে চাই যেখানে মানুষ প্রত্যেক মুহূর্তে মৃত্যুর জন্য অপেক্ষা করবে, প্রত্যেক মুহূর্তে ভয় তাকে কুড়ে কুড়ে খাবে, নাকি এমন একটা পৃথিবী যে পৃথিবীতে মানুষ হেসে খেলে আনন্দের মধ্যে বাস করবে? যদি দ্বিতীয় পৃথিবীতে আমরা বিশ্বাস করি তাহলে তার অবিসম্বাদিত নায়ক হবেন বিবেকানন্দ। কারণ তার যে পথ, সেই পথ আমাদের অনুসরণ করতেই হবে যদি আমরা সুন্দর পৃথিবীতে থাকতে চাই। আপনাদের নমস্কার জানিয়ে, পূজনীয় মহারাজদের প্রণাম জানিয়ে, পার্থদাকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য প্রদান করলেন সম্মানীয় অতিথি শ্রীযুক্ত তরুণ গোস্বামী, মিলেনিয়াম পোস্ট পত্রিকার সম্পাদক। এখন বক্তব্য রাখবেন আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তথা স্বামী বিবেকানন্দের চিকাগো অভিভাষণের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর পার্থ চ্যাটার্জি। নমস্কার। মঞ্চে পূজনীয় স্বামীজি দেবানন্দ বলভদ্রজি, আমার ঘনিষ্ঠ বন্ধু রাম সাংবাদিক, বিবেকানন্দর উপর তার যথেষ্ট পড়াশুনো ছিল, আছে, রীতিমতো চর্চা করে, তরুণ গোস্বামী এবং অন্যান্য বিশিষ্ট জনেরা আমার সামনে, স্বামীজিরা মাতাজিরা এবং আমার অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীরা যারা আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আমরা আমাদের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিভিন্ন মনীষীদের আমাদের তরুণ প্রজন্মের সামনে তাদের জীবন এবং তাদের বাণী এটাকে সামনে রেখে আমরা সেই বিশেষ দিনগুলোকে
সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমরা কাজ করছি। তেমনি একটি হচ্ছে বিবেকানন্দের শিকাগো বক্তৃতা। সারা বছর ধরে, গত বছর থেকে আমরা বিভিন্নভাবে কোথাও স্বামীজিদেরকে সঙ্গে নিয়ে, কোথাও আমাদের আধিকারিকদের সঙ্গে নিয়ে বিতর্ক সভা, তাৎক্ষণিক বক্তৃতা এবং প্রবন্ধ এই প্রতিযোগিতার মধ্য দিয়ে বিবেকানন্দের ভাবধারাকে তরুণ সমাজে একটা স্পষ্ট ধারণা দেওয়ার লক্ষ্যে এবং তার যে মূল্যবোধ, সেই মূল্যবোধের কথা এবং সত্যিকারের ভালো ছাত্র ছাত্রী হলেই হবে না, ভালো মানুষ হতে হবে, সেই মানুষ গড়ার কথা তরুণদের উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দ যা বলেছেন, আমরা পাঠ্যপুস্তকেও স্থান দিয়েছি এবং আমাদের স্থির বিশ্বাস স্বামী বিবেকানন্দের যে ভাবধারা, যে একটু আগে তরুণ বলছিল মানব প্রেম এবং তার সঙ্গে যে মূল্যবোধ, সমাজে আজকে এটা অত্যন্ত সংকটজনক অবস্থায় আছে, তাকে তুলে ধরতে হবে। তরুণদের উদ্দেশ্যে তার বাণী শিকাগো বক্তৃতার মধ্য দিয়ে যে সাহসিকতা এবং যে কষ্টের মধ্যে দিয়ে দেশের হয়ে সকলের সামনে দেশকে দশের সামনে তুলে ধরা এবং সেই সময়ে আজ থেকে 125 বছর, প্রায় 26 বছরের পড়ল, তিনি যে কাজ করেছেন, যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, যে মানব প্রেমের কথা বলেছেন, তা আজকের দিনে সমানভাবে প্রযোজ্য। এখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে, আমরা গতকাল আমি বিদ্যাসাগরের 200 জন্মবর্ষের একটি অনুষ্ঠানে বলছিলাম যে আমাদের পাঠ্যপুস্তকে আমাদের মনীষীরা, মিশনের একটা অতিরিক্ত লাভ আছে যে মিশনে যারা পড়াশুনো করেন তারা জানেন যে মিশনেও একটা আওয়ার হেরিটেজ বলে পড়ানোর ব্যবস্থা আছে, কিন্তু আমাদের যে প্রচলিত শিক্ষার বেসরকারি স্কুলগুলোই বলুন বা সরকারি স্কুলগুলোই বলুন, আমি সরকারি স্কুলটাই বেশি করে বলবো, সরকার বা সরকার পোষিত, সেখানে ভারতবর্ষের সংস্কৃতি, ঐতিহ্য, মানব প্রেম, মূল্যবোধ এবং মনীষীদের সংগ্রামের ইতিহাস, তাদের আদর্শবোধের কথা অনেকটা হারিয়ে গিয়েছিল, আমরা সেগুলো ফেরত আনছি এবং যারা আজকে এখানে উপস্থিত হয়েছ সেই সমস্ত ছাত্রছাত্রীদের বলবো, মনের জোর যদি বাড়াতে হয় তাহলে বিবেকানন্দের প্রয়োজন, চরিত্র যদি গঠন করতে হয়, মানুষকে যদি মানুষের মতন ভালোবাসতে হয় তাহলে আমাদের জীবনে বিবেকানন্দ ছাড়া কোনো গতি নেই। আমাদের সম্পদ বিবেকানন্দ নেতাজি,
আমরা যারা স্কুল কলেজের ছাত্র ছাত্রী তারা যেন না ভুলে যাই যে চোখের সামনে আমাদের আদর্শ পুরুষরা আছেন, তাদের আদর্শকে মাথায় করে ব্যবহারিক জীবনে তার প্রয়োগ করে আমরা যেন সুস্থ সমাজ গড়তে পারি। আমি রামকৃষ্ণ মিশনের আজকের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং প্রায় প্রতিনিয়ত তাদের বিদ্যায়তনগুলিতে যে ব্যবস্থা আছে আমাদের সরকার ঘোষিত বিদ্যালয়গুলিতে শিক্ষক তাদেরকে বলবো এগুলোর উপরে একটু জোর দেওয়ার জন্য। শুধু অঙ্ক শুধু বাংলা পড়ে ইতিহাস পড়ে ফার্স্ট হলেই হলো না, প্রকৃত মানুষ হওয়ার লক্ষ্যে আমাদের এগোতে হবে এবং সেই স্বামী বিবেকানন্দকে মাথায় নিয়েই আমাদের জয়যাত্রা শুরু করতে হবে। আমি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই, ছাত্রছাত্রীদের বলবো এখন তো পুজোর সময় এসে গেল, উৎসব শুভেচ্ছা তোমাদের সকলকে জানাচ্ছি, এখানে পূজনীয় যারা আছে তাদের প্রণাম জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবে। বক্তব্য রাখলেন মাননীয় ডক্টর পার্থ চ্যাটার্জি, রামকৃষ্ণ মঠ মিশন এবং আজকের অনুষ্ঠানে সমবেত সকলের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং নমস্কার। এখন সমবেত সঙ্গীত পরিবেশন করছেন শারদাশ্রম বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা।
মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না। প্রণারাম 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 প্রণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত হবো নাম, প্রণারাম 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 প্রণারাম।